আসসালামু আলাইকুম বন্ধুরা, বার্ড ভেরি চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের পাখিগুলোও সব ভালো আছে। তো বন্ধুরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাখির বুক শোকা রোগ। আমাদের দেখা যায় অনেক পাখির আপনার আস্তে আস্তে বুক শুকিয়ে যাওয়ার পরে পাখিটা ধীরে ধীরে মারা যায়। তো এই মারা যাওয়াটার কারণ কি এবং এই কেন এই বুক শুকিয়ে যায়, আজকে আলোচনা করব এই বিষয় নিয়ে। তো বন্ধুরা, আমরা যেটা মনে করি যে অনেক সময় পাখি না খাওয়ার কারণে হয়তো দিন দিন বুক শুকিয়ে যাচ্ছে। আসলে এই ধারণাটা ভুল। পাখির বুক শুকিয়ে যাওয়ার কারণটা হচ্ছে অন্যটা। আর এই যে পাখির যে বুক শুকিয়ে যাওয়া, এটা আসলে নির্দিষ্ট কোনো রোগ না। এটা আপনার অনেকগুলো কারণে, অনেকগুলো রোগের সম্বন্ধে এই বুকটা শুকিয়ে যায়। তার ভিতরে হলো একটা হচ্ছে লিভার। আপনার যখন লিভারের যে সমস্যাটা, এই যে লিভারের সমস্যাটা হলে আপনার পাখি দেখবেন যে ধীরে ধীরে বুক শুকিয়ে যাবে। পাখি কিন্তু আপনার ঠিক মতো খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছু ঠিক থাকবে, কিন্তু দেখা যাবে যে বুকটা শুকিয়ে যাচ্ছে। 2 নাম্বার হচ্ছে কিডনির সমস্যা হলো আপনার পাখি দেখা যাবে যে আপনার এই বুক শুকিয়ে যাবে। 3 নাম্বার হচ্ছে ব্যাকটেরিয়া। বিভিন্ন ব্যাকটেরিয়ার কারণেও পাখির এরকম বুক শুকিয়ে যায়। 4 নাম্বার হচ্ছে কৃমির জন্য হচ্ছে আপনার পাখির বুক ধীরে ধীরে শুকিয়ে যায়, আস্তে আস্তে পাখিটা মারা যাওয়ার দিকে যায়। তো বন্ধুরা এই রোগগুলো হলে কিন্তু দেখা যাবে যে পাখির আস্তে আস্তে বুকটা শুকিয়ে পাখির ওজন কমে যাবে। ওজন কমে যাওয়ার পরে দেখা যায় পাখি আস্তে আস্তে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, পাখিটা মারা যাবে। বন্ধুরা, আমাদের যদি পাখিকে এই রোগটা থেকে বাঁচাতে যাই তাহলে কিন্তু আমাদের পাখিকে ধাপে ধাপে চিকিৎসা করতে হবে। একবারে যে আমরা একটা ওষুধ নিয়ে এসে খাওয়াবো এটাতে ভালো হবে, সেটা কিন্তু হবে না। কারণ আমরা কিন্তু জানি না যে পাখির আসলে কোন কারণে এই সমস্যাটা হচ্ছে। তো এই জন্য পাখিকে আমাদের ধাপে ধাপে চিকিৎসা করতে হবে। প্রথম চিকিৎসা হচ্ছে যে লিভার। আমরা হচ্ছে এই লিভারের জন্য বাজারে যে লিভার টনিক, যে লিভারের যে ওষুধগুলো পাওয়া যায়, আমরা বিভিন্ন কোম্পানির ওষুধ দেখবেন যে লিভারের টনিক হোক আরও অন্যান্য যে ওষুধগুলো আছে লিভারের। তো এই লিভারের ওষুধটা আপনাকে 15 দিন খাওয়াতে হবে। 1 লিটার পানিতে 1 ml মেশায়া এটা হচ্ছে আপনার 15 দিন খাওয়াতে হবে পাখিকে। খাওয়ানোর পর দেখা যাবে যে আস্তে আস্তে পাখিটা সুস্থর দিকে আসবে। তারপরেও যদি সুস্থ না হয়, তারপরে আপনার খাওয়াতে হবে ছিল কৃমির যে ওষুধটা আছে, এই কৃমির ওষুধটা আপনাদের খাওয়াতে হবে। এই যে অ্যাভিনেক্স যে কৃমির ওষুধটা আছে, এটা আপনার 1 গ্রাম 1 লিটার পানিতে দিয়ে 1 দিন খাওয়াতে হবে। যেদিন দিনটা একটু নরম থাকবে সেদিন খাওয়াতে হবে এটা। এই রোগটা আসলে লিভারের জন্য সব থেকে বেশি হয়, কিন্তু তারপরেও আপনাদের লিভার টনিক যেটা, এটা 15 দিন খাওয়ানোর পরেও যদি পাখি না সারে, তারপর কৃমিরটা দিবেন। কৃমিরটাও যদি না সারে, তারপরে আপনার আসতে হবে যে আপনার ব্যাকটেরিয়ার কারণে, যেটা এই ব্যাকটেরিয়ার কারণে যে প্রোটোজোয়াল ইনফেকশন হয় একটা যে ব্যাকটেরিয়া ইনফেকশন, এই দুইটা কারণে আপনার এরকম বুক শুকিয়ে যায়। তো আশা করি আগের লিভার আর হচ্ছে ক্রিম এই দুটা খাওয়ানোর পরে পাখি আলহামদুলিল্লাহ সুস্থর দিকে যাবে, কারণ এই দুটা কারণেই বেশি হয়। কিন্তু তারপরেও যদি সুস্থ না হয়, তাহলে আপনার এই ব্যাকটেরিয়ার কারণে যে সমস্যাটা, এটার যে ওষুধ এটা খাওয়াতে হবে। এটা হচ্ছে রনিডাজল একটা ওষুধ পাওয়া যায় আপনার, এটা বাইরের ওষুধ, একটু না দাম বেশি হতে পারে। এই ওষুধটা খাওয়ালে আশা করি ঠিক হয়ে যাবে। তো আমি ধাপে ধাপে সবগুলো ওষুধের ছবি স্ক্রিনে দিচ্ছি, আপনারা একটু দেখে নেন। এটা হচ্ছে লিভার টনিক, যেটা এটা হচ্ছে লিভার টনিক। আর এরপর এটা হচ্ছে এই ক্রিমির অ্যাভিনেক্স। আর এটা হচ্ছে যে রনিডাজল। এই 3টা ওষুধ আপনারা লিখে রাখবেন। এই আশা করি যে এই লিভার আর হচ্ছে ক্রিমি এই দুটা খাওয়ানোর পরেই পাখি আলহামদুলিল্লাহ হয়তো সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এর পাশাপাশি আপনারা নিয়মিত ঠিকভাবে সব ফুড 1 ফুড দিবেন খাইতে পাখিকে, তাহলে দেখা যাবে যে পাখি একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, পাখির আগের মতো হেলদি হয়ে যাবে। তো আমার এই ভিডিও থেকে যদি বন্ধুরা কোনো উপকারিত হও, তাহলে একটু আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।